আমি দীপঙ্কর দে, আপনারা দেখছেন ঐসি টেক চ্যানেল। এই চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আবার আমি আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে এসেছি। আজ আমি আপনাদের দেখাবো IFB কোম্পানির সিঙ্গেল ডোর একটি রেফ্রিজারেটর। প্রথমেই আমরা চলে আসি ফ্রিজটির মডেল নাম্বারটিতে। ফ্রিজটির মডেল নাম্বার আপনারা পাবেন IFB 2133, যেটা 2023-এ নতুন লঞ্চ করেছে। এবং চলে আসুন এটা স্টার রেটিংয়ে, এটা আপনারা 3 স্টার রেটিংয়ে দেখতে পাবেন। এটা আপনার পাওয়ার কনজিউম করবে অ্যানুয়ালি 166 এবং এটা আপনার নেট ভলিউম পাবেন 187 লিটার্স। দেখতে পাচ্ছি এটা আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট BEA বলে একটি সংস্থা, তারা এটা দেয়। এটার মাধ্যমে আপনারা স্ক্যান করলে যাবতীয় তথ্য আপনারা পেয়ে যাবেন। ফ্রিজটির আপনারা 1 ইয়ার্স ফুল ওয়ারেন্টি এবং 10 ইয়ার্স কম্প্রেসর ওয়ারেন্টি পেয়ে যাবেন। যদি আপনার বাড়িতে ইনভার্টার থাকে তবে আপনি এটা ইনভার্টারের মাধ্যমে কানেক্ট করতে পারবেন। এবং দেখুন এখানে স্টেবিলাইজার ফ্রি অপারেশন দেওয়া আছে। তার উপরে দেখুন ফাস্ট মেটাল আইস মেকার, যেটা আপনার 1 ঘন্টার মধ্যে কোম্পানি দাবি করছে যে আপনার আইস তৈরি হয়ে যাবে। এই জায়গাটা একটি কন্ট্রোলার মুড দেওয়া আছে, আপনারা যখন যেমন খুশি সেই রকম টেম্পারেচার আপনারা কন্ট্রোল করতে পারবেন। এবং যখন আমাদের এখানে বরফ জমে যায় তখন আমরা কি করি, বিভিন্ন রকম ছুরি বা যে কোনো জিনিস, ধারালো জিনিস দিয়ে আমরা বরফটাকে তুলতে যাই, ওটা একদম করবেন না। দেখুন তার জন্য এখানে ডিপ ফ্রস্ট একটা বাটন দেওয়া আছে, এটাকে আপনারা কিছুক্ষণ প্রেস করে থাকলেই বরফটা আপনার অটোমেটিক গলে পেছন দিকে চলে যাবে। ফ্রিজের এই জায়গাটি আপনারা LED লাইট একটি দেখতে পাবেন। এই জন্য দেখতে পাচ্ছি এটা এই প্রথম কোনো কোম্পানি যে সিঙ্গেল ডোর রেফ্রিজারেটরে কনভার্টেবল মুড করেছে। এই ঠান্ডাটা আপনারা পুরোপুরি নিচে নামিয়ে নিতে পারবেন। দেখুন এখানে চিলার ট্রে দেওয়া হয়েছে, খুব বড় একটা চিলার ট্রে দেওয়া আছে, এখানে আপনারা মিল্ক যাবতীয় আইটেমগুলো রাখতে পারবেন। তার নিচে দেখুন টাপ ফ্যান গ্লাস করা হয়েছে, 2টো গ্লাস দিয়েছে, খুব হেভি সাইজের 2টো গ্লাস আপনারা দেখতে পাবেন, টাপ ফ্যান গ্লাস। এবং তার ঠিক নিচে চলে আসুন, দেখুন এখানে একটা ভেজিটেবল বক্স আপনারা পাবেন দেখতে, এবং ম্যানুয়াল আমরা দেখতে পাচ্ছি। এবার ওপরে চলে আসুন, দেখুন এখানে ডিমের ট্রে আমরা একটা দেখতে পাচ্ছি। এখানে দেখুন আইস ট্রে আমরা দেখতে পাচ্ছি। এই জায়গাটাও আপনারা বিভিন্ন রকমভাবে ইউজ করতে পারবেন। আমরা যে এটার গ্যাস কিটটা দেখতে পাচ্ছি ফ্রিজের, এই গ্যাস কিটটা আপনারা রিমুভ করতে পারবেন এবং এটা ওয়াশেবল। এটি আমরা পুরোপুরি লেদার কোটিং দেখতে পাবো, যেটা আপনার বডিতে রাস্ট আসবে না। কম্প্রেসারটি দেখতে পাচ্ছি এটা পুরোপুরি কপার করা হয়েছে এবং পেছনে দেখবেন এরকম একটি জালতি সিস্টেম, নেট সিস্টেম করা আছে। সিঙ্গেল ডোর এই ফ্রিজটি দেখুন লুকিংটা খুব সুন্দর করা হয়েছে।